আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সিম্পল লাইফ আসাম ব্লগ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা একদম ছোট, আর আজকে কোনো ব্লগ ভিডিও না, রান্না বান্নাও না। আজকাল ঠান্ডার দিনে কিন্তু মানুষের সবেরই কাশ, সর্দি, তারপর গলা ব্যথা এগুলো হয়ে থাকে। সেজন্য ভাবলাম যে আজকে এই রেসিপিটা দেই। এটা খেলে সবারই কাশ আর গলা ব্যথা এগুলো কিন্তু সেরে যায়। আমাদের বাড়িতে হলে আমরা এভাবে করে খাই। ছোট বাচ্চার থেকে নিয়ে বড়রা সবাই খেতে পারবে। সেজন্য এটা ভাবলাম যে দিয়ে দেই, যেহেতু আমাদের ভালো হয়, সবারই ভালো হবে। সেজন্য আমি এই রেসিপিটা নিয়ে আসলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে আরম্ভ করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিবেন। এতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আর যদি খুব বেশি ভালো লাগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আর এখানে দেখতে পারতেছেন আমি যে আদা ছিলে নিতেছি। আর প্রথমে আদা আমি করে নিয়েছি, গরম পানি দিয়ে অল্প সিদ্ধ করে নিয়েছি। এভাবে করে নিলে যে আদাটা সিলাতে সুবিধা হয় আর তাড়াতাড়ি উঠে যায় চামড়াটা। এই যে দেখতে পারতেছেন আমি ছিলে নিতেছি। এই কাশের ওষুধটা বানানোর জন্য এই যে আমার আদা লাগবে। আদা আমি এই যে সিলিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর লাগবে এই যে লং, আমি এই যে লং দিয়ে দিতেছি। আপনারা নিজের ইচ্ছা মতো লং দিয়ে দিবেন। এই যে আমি যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিতেছি। ছোট বাচ্চা থাকলে বেশি দিবেন না, যেহেতু ঝাল, লংও ঝাল, আদাও ঝাল, লংও ঝাল, সেজন্য খেতে পারবে না, অল্প পরিমাণ দিবেন। তারপর দিয়ে দিলাম পানি দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম। তারপরে এই যে আদাগুলো একবারে মিলমিলে করে নিয়েছি। দেখেন কোনো জানি দানা দানা থাকে না, কোনো চাকদা থাকে না। পানি দিয়ে ভালো করে নিতে হবে। আর লংগুলো জানি একবারে মিহি হয়ে যায়, এভাবে করতে হবে। যত পানি লাগবে তত দিবেন, পানি তো শুকানো যায়, সেজন্য পানি দিয়ে ব্লেন্ডারে একবারে ক্লিন করে নেবেন, মিলমিলা করে নেবেন। এতে করে আপনারা যে বানাবেন যেটা যে লাড্ডু, এটা ভালো হবে খেতে। আর এখানে দিয়ে দিলাম আমি গুড়। এই যে গুড় দিয়ে তারপর গলে নিতেছি গুড়গুলো। আর চুলার আঁচটা একদম কম আছে দিবেন। আর এখানে আমি স্বাদের জন্য অল্প লবণ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি অল্প স্বাদের জন্য, যেহেতু ছোট বাচ্চারাও খাবে, সবাই খাবে, সেজন্য অল্প লবণ দিয়ে দিলাম, যেহেতু স্বাদ হবে সেই জন্য। আর এখানে যে দেখতে পারতেছেন বরফ উঠে গেছে। আর আমার এগুলো যে শুকিয়ে গেছে। আর মাঝে মাঝে লাড়তেই হবে, মাঝে মাঝে না, সবসময় লেড়ে যেতে হবে, নাহলে লেগে ধরবে, পুড়ে গেলে তো খাইতে ভালো লাগবে না। সেই জন্য এটা লাড়তেই হবে। আর এখানে এই যে আমার এটা হয়ে গেছে, আমি এটা এখন রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই যে আমার এইটা ঠান্ডা হয়ে গেছে, দেখেন আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তারপর ওখানে নিয়েছি আমি অলিভ অয়েল তেল, আপনারা চাইলে ঘিও নিতে পারেন। আমি অলিভ অয়েল তেল নিয়েছি, যেহেতু এটা খাওয়ার জন্য ভালো। আর এখানে যা যা বস্তু দিয়েছি সবই কিন্তু কাশের জন্য ভালো, মিঠাইও, গুড়ও ভালো, তারপর লং, আদা এগুলো কিন্তু খেলে কাশ ভালো হয়ে যায়। আর এই যে এভাবে করে আমি গোল গোল করে নিতেছি। আপনারা চাইলে প্লেটে নিয়ে তারপর প্লেটে সরিয়ে তারপর কেটে নিতে পারেন কাঁচি দিয়ে। আমি এভাবে গোল গোল করে নিতেছি, যেহেতু ছোটো বাচ্চারাও খাবে, মুখে একটা করে রেখে দিলে চকলেটের মতন ভালো হবে, সেই জন্য। আর এটা আপনারা চাইলে রোদে শুকাতেও দিতে পারেন, আর না হলে বক্সে ভরে রেখেও দিতে পারেন। এটা 15 দিন, 1 মাস ইজিলি রাখতে পারবেন, তার করে বেশিও রাখতে পারবেন, আমি কম করেই বললাম। যাদের খুশখুশি কাশ আছে তারা যদি একবার এটা মুখে রাখেন, প্রমাণ পেয়ে যাবেন যে সাথে সাথে দেখবেন যে খুশখুশি কাশ লগে লগে বন্ধ হয়ে গেছে। আমারও খুশখুশি কাশ ছিল, সেজন্য বলতেছি। আর এখানে দেখেন এই যে গোল গোল করে সবগুলো বানিয়ে নিয়েছি। আর আমি এই যে রোদে শুকাতে দিয়েছিলাম, আর প্লেট চেঞ্জ করে বড় প্লেটে দিয়েছি ফাঁক করে, সেই জন্য এই যে দেখেন রোদে শুকাতে দিয়েছি আমি, যেহেতু বয়মে ভরে দিব। আর আমার শ্বশুরের কাশ হয়ে থাকে, শ্বশুর এদিকে ওদিকে ঘুরে থাকে, সেই জন্য আমার শ্বশুরকে দিয়ে দিতে হবে বয়মে ভরে। সেই জন্য আমি ভাবলাম যে রোদে শুকাতে দিলে ভালো হবে, খেতে মুখে রাখতে পারবে একটা করে, সেই জন্য যে আমি রোদে শুকাতে দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদ থাকেন, দোয়া করে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।